হ্যালো বন্ধুরা, বেগম ফুড খাজানায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি জিভে জল আনা দুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি হলো চিকেন চাঙ্গেজি আর অপরটি হলো খাস্তা পরোটা। এই যুগলবন্দি রেসিপিটা একত্রে বানিয়ে পরিবারের সকলকে খাওয়ান এবং বাড়িতে যদি কোনো প্রিয়জন আসে তাকেও খাওয়ান, দেখবেন প্রশংসা রাখার জায়গা পাচ্ছেন না। যেভাবে আমি রেসিপিটা বানাবো আপনারাও সেইভাবে বানিয়ে ফেলুন। এবার আঙুল চেটে খাওয়ার মতো রেসিপিটা শুরু করতে চলেছি। চলুন আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। এখানে আমি 700 গ্রাম চিকেন নিয়েছি উইথ বোন। এখানে 2 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 3 টেবিল চামচ নিয়েছি আমি এখানে টক দই। আপনারা বেশি পরিমাণেও দিতে পারেন যদি দইটা খুব টক না হয়। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য এটা রেস্ট দিতে হবে। দুই টেবিল চামচ এখানে আমি হোয়াইট অয়েল নিয়েছি আর 3টি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা নিচ্ছি। সেটাকে আমি ভাজবো এই তেলের মধ্যে। আর এর সঙ্গে আমি দেব 2 চামচ চারমগজ আর বেশ কয়েকটা কাজু। গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। ভাজাটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটু ঠান্ডা করতে দেব। পেঁয়াজটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা এটা মিক্সিতে পেস্ট করে নেব এবং তাতে 100 ml এর মতো আমরা দুধ দিয়ে পেস্ট করব। এই পেস্টটা আমরা গ্রেভিতে ইউজ করব। এখন আমরা মাংসটাকে ভাজবার জন্য প্যানে তেল দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা মাংসগুলো দেব এবং মাংসগুলো 2 পিঠ ওলট পালট করে একটু লালচে লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে। এবারে আমরা এটা অন্য একটা প্লেটে তুলে নেব। এরপর বাকি চিকেনগুলো একই রকমভাবে আমরা 2 পিঠ ভেজে নেব। বন্ধুরা, চিকেনটা ভাজা হয়ে গেলে আমরা এই তেলেই গ্রেভিটা বানাবো। এই তেলটা আমরা ওয়েস্ট করব না। তেলটা গরমই আছে। এতে আমি 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে আদা রসুনটাকে একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 75 গ্রামের মতো টমেটো কেচাপ।
আঁচটা মোটামুটি কষা হয়ে গেছে। এরপর যে পেস্টটা বানিয়েছিলাম অনিয়ন কাজু এগুলো দিয়ে, তো সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলি কষে নেওয়ার পরে এর মধ্যে আমরা গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে আমরা এখানে দিচ্ছি 2 চামচ ধনে গুঁড়ো, বেশ অনেকটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2-3 চামচ আপনারা দিতে পারেন। এগুলোকে খুব ভালো করে কষতে হবে বন্ধুরা, এবং আঁচটা রাখবেন মিডিয়াম টু লো, খুব বেশি হাই আঁচে এটা করবেন না। ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি 2 চামচ, 1 চামচের মতো দিচ্ছি চাট মশলা, 1/2 চামচ গরম মশলা, এবং পরিমাণ মতো লবণ। বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গ্রেভির মধ্যে কিন্তু একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। আপনারা একটু ধৈর্য ধরে এটা কিন্তু তৈরি করবেন, খুব তাড়াহুড়ো করবেন না। এই গ্রেভিতে কাজু চারমগজ এগুলো যেহেতু আছে, সেহেতু গ্রেভিটা একটু নিচের দিকে ধরে যাচ্ছে বন্ধুরা, সেই জন্য প্রয়োজন মতো আপনারা একটু জল দিতে পারেন। আমি এখানে জলের পরিবর্তে ম্যারিনেট করা যে দইটা ছিল সেটা এবং মিষ্টির বাটিটা সেটা আমি ধুয়ে সেই জলটা এর মধ্যে দিচ্ছি। গ্রেভিটা আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে এবং মাংসটাকে জুসি করার জন্য এর মধ্যে এবারে আমরা মাংসটাকে দিয়ে দিলাম। বন্ধুরা এই মাংসটাকে এবারে আমরা ঢাকা দিয়ে 7-8 মিনিট আমরা তৈরি হতে দেব এবং আঁচ থাকবে লো ফ্লেমে। আপনারা 5 মিনিট পর ঢাকনা খুলে একবার চেক করে নেবেন, কারণ যেহেতু বাদাম দেওয়া আছে সেহেতু নিচের দিকে ধরে যাওয়ার চান্স আছে। মিনিট 7-8 পরে আবার ঢাকনাটা খুলে এর মধ্যে আপনারা 1 টুকরো বাটার এবং ক্র্যাশ করা কসুরি মেথি সেটা দিয়ে দেবেন। কসুরি মেথি দেওয়ার পর আবার 4-5 মিনিট সেটা একদম ধিম আঁচে হতে দেবেন। আমি তো এখানে বাটার ইউজ করেছি, আপনারা কিন্তু এখানে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। আর যদি ফ্রেশ ক্রিমও বাড়িতে যদি না থাকে তাহলে দুধের যে সর সেটাকে আপনারা ভালো করে ফাটিয়ে নিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাদের রেকমেন্ড করব যে আপনারা বাটারই দেবেন। এত টেস্টি হবে খেতে বন্ধুরা, একবার অবশ্যই আপনারা আমার কথা রাখার জন্য ট্রাই করবেন বাড়িতে, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার দ্বিতীয় রেসিপি খাস্তা পরোটা বানানোর জন্য আমি এখানে 500 গ্রামের মতো ময়দা নিয়েছি। এতে আমি পরিমাণ মতো লবণ এবং সাদা তেল দিয়ে ময়ান দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মাখবো। এর মেন খাস্তা ভাবটা আসবে এই ময়ানের মাধ্যমেই। যত আপনি ভালোভাবে তেল দিয়ে সময় নিয়ে আটাটাকে মাখবেন, তত আপনার লুচি বা পরোটা তত বেশি খাস্তা হবে। বন্ধুরা আমি অনেকক্ষণ সময় নিয়ে এই ময়দাটাকে মেখেছি। এবারে আমি মিনিট 20 থেকে আধ ঘন্টার মতো এটা রেস্ট দিয়ে তবে আমি লুচি অথবা পরোটাটা আমি বেলবো। খাস্তা পরোটা ভাজার জন্য আমি তেলটা গরম বসিয়ে দিলাম। এখানে আমি 250 ml মতো হোয়াইট অয়েল নিয়েছি। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমরা পরোটাটা বেলে নিই।
তেলটা অনেকটা গরম হয়ে গেছে। তেলটা গরম অবস্থাতেই কিন্তু এই পরোটাটা ছাড়তে হবে তেলের মধ্যে। পরোটাটা এক সাইড দিয়ে ছাড়বেন। এইভাবে পরোটার উপরে মাঝে মধ্যেই এই গরম তেলটা দেবেন এবং খুন্তি দিয়ে হেলাতে থাকবেন, আর দেখবেন নিমেষেই পরোটাটা ফুলে গেছে। বন্ধুরা, এই পরোটাটা এত টেস্টি হবে খেতে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত খাস্তা, এত সুন্দর। আপনারা অবশ্যই এইভাবে একবার বানাবেন, আর দেখবেন যে এই চিকেন চাঙ্গেজির সঙ্গে এই খাস্তা পরোটা এত দারুণ কম্বিনেশান, এত সুন্দর, আপনারা না খেলে সেটা অনুভব করতে পারবেন না। দেখছেন বন্ধুরা কত সুন্দর এই পরোটাটা হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে দেখবেন আরও বেশি টেস্টি। আপনারা অবশ্যই একবার বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি দেখতে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ অ্যান্ড টেক কেয়ার।